হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বার্ডস কেয়ারের বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বার্ডস কেয়ারের বিডির আজকের এপিসোডে থাকছে যে বর্তমান পাখির সাময়িক বা অবস্থা বা পরিস্থিতি নিয়ে। শীতকালে পাখির যত্ন পরিচর্যা আমরা কিভাবে নিতে পারি, কি করলে পাখি সুস্থ থাকবে, কি করলে পাখি অসুস্থ হয়ে যাবে, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শীতকাল আসলে পাখিকে নিয়ে চিন্তা করতে হয়, কারণ এই শীতকালে পাখির অসুস্থতা একটু বেড়ে যায় আর পাখিকে সুস্থ রাখা একটু টাফ হয়ে যায়। যার কারণে কিভাবে করলে, কি কাজ করলে আমাদের এই পাখিগুলো সুস্থ থাকবে, সে সম্পর্কেই আজকের এই ভিডিওটি। তো পুরো ভিডিওটি যদি দেখেন বা শুনেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু শিখবেন এবং আপনার পাখিও সুস্থ থেকে যাবে। শীতকালে পাখির পরিচর্যা নিয়ে আমি পুরো ভিডিওটিকে ৩ ভাগে ভাগ করেছি। নাম্বার 1 হচ্ছে পাখির যত্নে আপনার করণীয়। নাম্বার 2 হচ্ছে শীতকালে পাখির খাবার। নাম্বার 3 হচ্ছে শীতকালে পাখির মেডিসিন। এই ৩টি বিষয়ে আমি পুরো ভিডিওটিকে সাজিয়েছি। তো ৩টি বিষয় জানলে অবশ্যই আপনার পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং শীতকাল পেরিয়ে যাবে। কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। নাম্বার 1-এ পাখির যত্নে আপনার করণীয় কী? তো এই করণীয় সম্পর্কে যদি আমি প্রথমেই বলতে যাই, তাহলে আপনার কিছু করণীয় থাকবে। সেটা হচ্ছে যে পাখির রুমে রুম হিটার ব্যবহার করা এবং টেম্পারেচার মিটার ব্যবহার করা। দেখতে হবে যে পাখির রুমে কতটুকু টেম্পারেচার আছে বা কতটুকু টেম্পারেচার লাগবে। তো এই ২টা প্লাস যদি তাও না থাকে, অথবা যদি আপনার পাখি কম থাকে, তাহলে একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে যে লাল বাতি নামে একগুলো বাতি পাওয়া যায়, অর্থাৎ বাল্ব পাওয়া যায়। সেই বাল্বগুলো কিন্তু রুমকে গরম করার জন্য একটা ভালো কাজ করে থাকে। সেই বাল্বটা আপনি দোকান থেকে নিয়ে এসে পাখির রুমে দিতে পারেন। ১০০ পাওয়ারের একটা বাতি, ১০০ ওয়াট একটা বাতি এনে ওই ঘরের মধ্যে বা রুমের মধ্যে আপনি জ্বালায় দিতে পারেন এবং সেটা সারা রাত জ্বালায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। রাত ৯টা-১০টা পর্যন্ত জ্বালায় রাখলেই হবে। সন্ধ্যা থেকে রাত ৯টা-১০টা পর্যন্ত জ্বালায় রাখলেই হবে। এতে করে পাখির গা গরম থাকবে এবং রুমটা কিছুটা হলেও গরম থেকে যাবে। আমি কিন্তু এখানে লাল বাল্বগুলোই ব্যবহার করেছি এবং আপনিও ব্যবহার করতে পারেন। এবং রাতে শেষে যখন আমি বাল্ব বন্ধ করে দিব, ঠিক তখন আমি যেটা করি সেটা হচ্ছে যে কোনো ভারী একটা কাপড় বা হচ্ছে লুঙ্গি অথবা হচ্ছে যে কোনো চাদর, এরকম কিছু দিয়ে আমার খাঁচাগুলো আমি ঢেকে নেই। কারণ যাতে বাতাসটা সরাসরি তাদের গায়ে যাতে না লাগতে পারে, পরবর্তীতে তারা যাতে ঝিম না লাগে, এজন্য আমি এটা ব্যবহার করি। এবং সকাল হলে আমি সেটা খুলে ফেলি। যেটা দিয়ে রাখি, চাদর বা যে কোনো জিনিস যদি দিয়ে রাখি, সেটা আমি খুলে রাখি। যখন ৮টা বা ৯টা বাজে তখন আমি খুলে রাখি। এবং যেটা কাজ করি সেটা হচ্ছে আগের রাতে আমি পাখির খাঁচায় যেগুলো পানি দিয়ে রাখি, ফিল্টারগুলো, সেই ফিল্টারগুলো খুলে রাখি। অর্থাৎ পানি তো সারাদিন দেয়া থাকে, সেই পানিটা আমি সন্ধ্যাবেলা বা সন্ধ্যার পরে আমি খুলে রাখি বা ৮টার দিকে আমি খুলে রাখি এবং পরের দিন সকালবেলা আমি সবসময় গরম কুসুম পানি দেওয়ার চেষ্টা করি। কারণ পাখিকে ঠান্ডা পানি দিলে এই সময় আরও ঠান্ডা লাগতে পারে। যার কারণে আমি ৮টা-৯টার ওদিকে আমি আবার গরম কুসুম পানি দেওয়ার চেষ্টা করি সবসময় পাখিকে। যদিও একান্ত খুব শীত পড়ে যায়, তখন আপনি এই কাজটা করতে পারেন। যেটাই হোক, পাখিকে যাতে সরাসরি ঠান্ডা বাতাসটা এসে না লাগে, সেইটা ব্যবস্থায় আপনি করবেন। আর পাখির গা একটু এই সময় গরম রাখতে হবে, কারণ শীতকাল ঠান্ডার সময় মাঝে মাঝে বাতাস বয়। এই বাতাসটা আবার পাখির জন্য অনেক সমস্যা করে। আর যদি তখন সমস্যা হবে, তখন কিন্তু আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে খুব কষ্ট হয়ে যাবে। যাই হোক, নাম্বার 2 হচ্ছে যে পাখির খাবার সম্পর্কে। তো পাখির খাবার দিবেন কী কী, এই সময়ে পাখির কী কী খাবার দিলে পাখির গা গরম থাকবে এবং পাখি সুস্থ থাকবে। তো এই সময় আপনি পাখিকে খাবার হিসাবে যে সিড মিক্সটা আপনি দিয়ে থাকেন সবসময়, কাউন, তারপর হচ্ছে যে চীনা ধান, এই যেগুলো দিয়ে থাকেন, সেখানে কিন্তু সূর্যমুখীর বীজ থাকে। তো সূর্যমুখীর এই বিচিটার পরিমাণ একটু বাড়ায় দিতে হবে শীতকালে, কারণ এই সূর্যমুখী বিচিতে প্রচুর পরিমাণে গরমের একটা উপাদান থাকে গা গরম করার জন্য। তো এই সূর্যমুখীর বিচিটা আপনি দিবেন একটু পরিমাণ মতো বেশি। আগের তুলনায় গরমকালে একটু কম দিতে হয়। আগের তুলনায় যেরকম দিয়েছেন তার থেকে একটু পরিমাণে বেশি দিয়ে দিবেন এই সূর্যমুখীর বীজটা, কারণ সূর্যমুখীর বীজই পাখি খেলে তার গা গরম রাখতে সাহায্য করবে এই বীজটা। এবং এই সময়ে পাখিকে আপনি সপ্তাহে 2 দিন বা হচ্ছে সর্বোচ্চ 3 দিন তুলসী পাতা দিবেন। তুলসী পাতাটাও কিন্তু পাখির ঠান্ডার সময় খুব
ভালো কাজ দেয়। কারণ পাখির যখন ঠান্ডা লাগে ঝিমায়, ঠিক তখন গা ফুলিয়ে বসে থাকে। এই সকল সমস্যার কারণে ঠান্ডার কারণে অনেকটা হয়ে থাকে এরকম। তো এই সময় আপনি ওই তুলসী পাতাটা দিবেন যাতে করে তাদের ঠান্ডা, কাশি, সর্দি এই জিনিসগুলা সেরে যাবে ইনশাল্লাহ। তো এই সময় তুলসী পাতাটা দিবেন একটু বেশি করে, সপ্তাহে 2 দিন বা 3 দিন করে। তাছাড়া আপনি বাকি শাকগুলো যেগুলো দিয়ে থাকেন সেগুলো তো দিবেনই। যেমন হচ্ছে যে তুলসী পাতা, সজনে পাতা, পালং শাক, কলমি শাক এগুলো আপনি দিতে পারেন সবসময়। সবসময় বলতে একদিন দিলেন তুলসী পাতা আর একদিন দিবেন আরেকটা। এভাবেই সপ্তাহ মেকআপ করবেন। সর্বশেষ 3 নাম্বার যে বিষয়ে কথা বলতেছি সেটা হচ্ছে যে পাখির মেডিসিন সম্পর্কে। তো এই সময় পাখির মেডিসিন কোনটা মেডিসিন ইউজ করবেন সেটা নির্ভর করবে পাখি দেখার পরে। কিন্তু এ সময় পাখিকে ইউজ করা যায় যে মেডিসিনটা সেটা হচ্ছে ব্রঙ্কাভিট নামে একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা ইউজ করা যায়। তাছাড়া এই ঠান্ডার সময় পাখির মেডিসিন অনেক আছে, সর্দি বা হচ্ছে যে ঠান্ডা লাগা, ঝিমিয়ে থাকা এই সকলের মেডিসিন অনেকগুলো আছে। কোনটার নাম বলি, অনেকগুলো মেডিসিন আছে। ডক্সিএভেট আছে, রেসপিরন আছে, তারপর হচ্ছে যে সিএফসিন আছে। এগুলো ঠান্ডারই। তারপর হচ্ছে যে পায়খানার সমস্যা করে এই ঠান্ডার সময়, এগুলো অনেক মেডিসিন আছে। তো পাখি দেখার পর আসলে বোঝা যাবে যে আসলে কোন মেডিসিনটা দিতে হবে। পাখির পরিস্থিতি সম্পর্কে বুঝে তারপরে মেডিসিনটা দিতে হবে। কিন্তু ব্রঙ্কাভিটটা সবসময় ইউজ করা যায় আর কি, ঠান্ডার জন্যই আর কি। আপনি এটা ইউজ করতে পারেন সবসময়। পাখিকে সপ্তাহে 3 দিন দিতে পারেন, 2 দিন বা 3 দিন এই ব্রঙ্কাভিট মেডিসিনটা দিতে পারেন। তাহলে আপনার পাখি ইনশাল্লাহ কখনো অসুস্থ হবে না বা ঠান্ডা লাগে ঝিমাবে না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।